আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা আজকে দেখাবো কিভাবে একটা ভিডিও রেকর্ড করার পরে স্ক্রিনে রেকর্ড করতে গেলে অনেক সময় অনেক সাইড নয়েজ চলে আসে। সেই নয়েজগুলো থেকে নিজের ভিডিওকে মুক্ত করতে হলে কি করে আমরা নয়েজ রিডাকশন করতে পারি। আহ, আমি একটা ফাইল এখানে ওপেন করছি, সেটা হলো যে এই আফটার ইফেক্টসের এই ফাইলটাকে, এটার যে নয়েজগুলো আছে এই নয়েজগুলো আমরা রিমুভ করতে চাই। এই জন্য আমি এই ফাইলটাকে সিলেক্ট করে এখানে এডিট বাটনে এসে এডিট অ্যাডোব অডিশনে ক্লিক দিলাম। দিলে এখানে এভাবে ফাইলটা চলে আসবে, এভাবে ওপেন হবে এবং আমরা এই নয়েজগুলোকে রিডাকশন করব। দেখেন এখানে ভলিউম কিন্তু সুন্দর আছে, কিন্তু ভিতরে ছোট ছোট নয়েজের কারণে অনেক বেশি এই জিনিসটা সাউন্ড দেখতে মনে হবে যে অনেক বেশি নয়েজ আছে ভিতরে। এই যে এগুলো সো আমরা আগে ফার্স্টে এটাকে সিলেক্ট করব, যে এই অংশটুকু নয়েজ নয়েজ মনে হচ্ছে সেই অংশটুকুগুলোকে সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে রাইট ক্লিক দিয়ে এখানে ক্যাপচার নয়েজ প্রিন্ট এটাকে ক্লিক দেব। দিলে এটা ক্যাপচার করে ফেলবে এই নয়েজটাকে, এবং আমরা কন্ট্রোল এ দিয়ে পুরাটাকে সিলেক্ট করবো। এখন এই রকম নয়েজ যেটাতে আসে, মানে পুরা অডিওতে যেখানে যেখানে আসে সেখান থেকে নয়েজটাকে রিডাকশন করে ফেলবো, এবং এখানে আসবো নয়েজ রিডাকশন রিস্টোরেশন। এখানে নয়েজ রিডাকশন প্রসেস, এখানে কন্ট্রোল শিফট পি দিলে এটা শুরু হয়ে যাবে। আমরা এখানে দিলাম। এটা বেসিক্যালি থাকে হলো এই 50-50-তে। সো আপনি যেটা করবেন, এটার যত বেশি নয়েজ থাকবে, যদি আপনার ভিডিওতে বেশি নয়েজ থাকে তাহলে এটা বেশি বাড়াই দিবেন, আর যদি কম নয়েজ থাকে তাহলে এরকম 90 থেকে 95 এর ভিতরে রেখে দেবেন এবং এটা অ্যাপ্লাই করে দেবেন। নয়েজ রিডাকশন ডান। তারপর আমরা দেখছি যে কিছু নয়েজ আছে। এখন আমরা চাইলে এই নয়েজগুলোকে ধরতে পারি, ধরে আবার এটাকে রিডাক্ট করে দিতে পারি। তো চলুন আমরা এই নয়েজগুলোকে ধরি। আবার ক্যাপচার নয়েজ প্রিন্ট এবং তারপরে কন্ট্রোল এ, এবার এখানে যায় ইফেক্ট, নয়েজ রিডাকশন প্রসেস অ্যান্ড 90 থাকবে। ওকে, একদম ডান। দেখেন এখন সুন্দর নয়েজ চলে গেছে। এখন যদি আমরা পুরোটাতে দেখি, কোনোটাতেই নয়েজ আর তেমন নাই। সো এখন এই অডিওটা আমরা আমাদের ভিডিওতে অ্যাড করে দেব, তারপরে অডিও অ্যাডজাস্ট করে নেব। এখন আমরা চাচ্ছি যে এটাকে সেভ দিই, তো এক্সপোর্ট করব ফাইল, এবং এটাকে MP3-তে এক্সপোর্ট করতে চাই। সো MP3-তে এক্সপোর্ট করে ডেস্কটপে আমরা অথবা আমাদের যে লোকেশন আছে সেখানে নিয়ে রাখতে চাই। এখানে আমরা একটা অডিও আউটপুট নিতে চাই MP3-তে। ওটা একটা স্টাইল এবং অডিও হবে, যেই অডিও থেকে এটা জেনারেট হলো সেটা থাকবে, এবং এটা নতুন একটা অডিও হিসেবে জেনারেট হবে। সো আমাদের এখন যে অডিওটা আমরা অডিওটার উপরে কাজ করছিলাম সেটাতে আমরা যাব। এখানে আমরা একটা ইম্পোর্ট করব ফাইল MP3, এবং এই MP3 এই অডিওটা আমরা এখানে অ্যাড করে দেব। এখন এদের যে অডিওর যে ওয়েবটা আছে সেটা দেখলে বুঝতে পারবেন যে কোথায় আমাদের নয়েজ রিডাকশন হয়েছে। খেয়াল করে দেখেন, এই জায়গাতে যে নয়েজটা ছিল এখানে, সেটা কিন্তু এখানে কমে গেছে, এবং মোটামুটি সবগুলো ঠিক আছে, সুন্দর নয়েজ আছে। এখন এটাকে আমরা একটু অফ করে দিই এবং এটাকে শুনি। ওকে, তাহলে আমাদের এটা নয়েজ এখন ঠিক আছে। যদি চান যে নয়েজের ভলিউম একটু বাড়াতে চান, তাহলে এখানে +00 দিয়ে আছে, তো এই জায়গাটাতে আপনি 4 অথবা 6 দিয়ে দিবেন, তাহলে এটার ভলিউম বেড়ে যাবে। ভলিউম যদি বেশি মনে হয় তাহলে 2 দিয়ে দিবেন। রেকর্ড যদি আপনার অনেক স্লো সাউন্ড রেকর্ড হয়, মানে আস্তে, এটার ক্ষেত্রে 2 দিলেই এনাফ। অনেক বেশি হয়ে যাবে 2 এর বেশি দিলে, যার কারণে আমরা এখানে 2 রাখছি। সো এইভাবে আপনি একটা অডিওর নয়েজ রিডাকশন করতে পারেন এবং নয়েজকে রিডিউস করে আপনার ভিডিওটাকে নয়েজ ফ্রি করে শোনার মতো শ্রুতিমধুর করে তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নতুন নতুন অনেক ভিডিও দিব যেগুলো অনেক হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।